সকাল ৮টা বেজে গেল, খেয়াল আছে? স্কুল কখন যাবি? এ কি, সকালবেলা আবার বেরিয়েছে মেয়েটা। এই আবার কেউ নালিশ করতে এলো বলে। কি মজা, কি মজা! সকালবেলা ফলাহার, অন্যের কাছে ফল খেয়ে নিজের পেটের উপকার। ও মা গো, ব্যাং! ও মা গো! নকল ব্যাঙ দেখে ভয় পেয়ে গেছে। তুই তুই আবার এমন করলি তো? দাঁড়া, আমি কাকুকে সব বলে দেব। কাকু আবার তোকে খুব মারবে, খুব বকবে। আর মার খাওয়ার পর আমি আবার এমন করব। ছুটকি, এবার বাড়ি যা। তোর মা হয়তো খুঁজে বেড়াচ্ছে তোকে। স্কুলে না গিয়ে তুই এখানে আমার সঙ্গে মাছ ধরছিস দেখলে তোকে তো পেটাবেই, সঙ্গে আমাকেও পেটাবে তোর মা। বলবে তোর এই সব গুণ তুই আমার থেকেই পেয়েছিস। ঠিকই তো মাসি, এইসব গুণ তো আমি তোমার থেকেই পেয়েছি। তুমি কি সুন্দর মাছ ধরো, গাছে ওঠো, আর ওই যে তুমি গল্প করো যে ছোটবেলায় তুমি খুব দুষ্টু ছিলে, আর এখন তো তোমার অনেক বড়বেলা চলছে, তাই সেই সব দুষ্টুমি এখন আমি করছি। ওহ, পাকা বুড়ি একটা। আজ মনে হয় তোর জন্যে আমার পিঠে মার পড়বে। এই, বন্ধুর জন্য একটু মার খেতে পারবে না মাসি, বলো তো? সত্যি বাপু, কি কথাটাই না শিখেছিস তুই। কিন্তু স্কুলে যাসনি কেন? এই যে ভারী অন্যায়। আজকে শনিবার, আর আজকে ওই নগেন স্যার ক্লাস নিতে আসেন। সে পড়া কিছু বোঝাই না, আর শুধু মারে। আমার আজকে স্কুলে যেতে মোটেও ভালো লাগে না। হতচ্ছাড়া, পাজি মেয়ে একটা। সেই সকাল থেকে আমি তোকে এদিক ওদিক খুঁজেই যাচ্ছি, আর ও এখানে বসে বসে মাছ ধরছে, গল্প গিলছে। আজকে তোর পিঠের ছাল আমি তুলবই। দাঁড়া দাঁড়া তুই। তোমার বোন খেপে গেছে গো মাসি। এই নাও তোমার ছিপ, আমি পালাই। আমি কিন্তু ওকে স্কুলে যাওয়ার কথা বলেছিলাম। দাঁড়া, তুই দাঁড়া বলছি। আজকে তুই মার খাবিই খাবি আমার হাতে। সারা দিন খালি টোটো করে ঘুরেই বেড়াচ্ছে। ধরতে পারবি না, পারবি না। কি মজা, কি মজা! মা মেয়েকে ধরতে পারি না, পারি না। মারটা পরে পড়বে বুঝলি। এখন বাড়ি চল, চল বলছি, চল। সারা দিন তো পেটেও কিছু পড়েনি। আগে ওটা দি, তারপর হচ্ছে তোর। এটাকে বলে জলে দুধ মেশানো। দাঁড়াও, তোমার ব্যবস্থা করছি আজকে। আজকের জল আর আজকের দুধ, তবেই তো আসবে পকেটে সুখ। দাঁড়াও বাপু, তোমার সুখে আমি দিচ্ছি নুন ছিটিয়ে।
মনে হয় 3 টুকরো হয়ে গেল। কোন পাজি রে এটা? পাজি নয় কাকু, পাজি তোমার ওই জলের বালতিটা। বেচারা জলগুলো দুধে মিশে একেবারে দম আটকে মরছিল, তাই আমি ওদের একটু মাটিতে মুক্তি দিলাম। তুই ওই রত্নার মেয়েটা তো? তোর হাড় আমি আর চিবিয়ে খাবো। আগে নিজের হাড়গুলো তো জোড়া লাগাও, জল মেশানো দুধ খাইয়ে বাচ্চাদের পেট খারাপ করাও, আর এখন তুমি আমাদের ভয় দেখাচ্ছ। ওরে দজ্জাল, ওরে শয়তান একটা, এবার কি তুই আমায় জেল খাটাবি? লোকের দুধের ক্যান উল্টে দিলি। উনি জল মিশিয়েছিল, আমি তো শুধু শুদ্ধিকরণ করলাম। চুপ কর, একদম চুপ কর। আজ তোকে মেরেই আমি গঙ্গা স্নান করব। জানোয়ার মেয়ে একটা, রাত দিন তোর জন্য আমাকে লোকের কাছে কথা শুনতে হবে কেন রে? আজ মেরে আমি তোর ছাল তুলবো পিঠের। রত্না ছুটকিকে মারতে থাকে, কিন্তু সে মুখে কোনো আওয়াজ পর্যন্ত করে না, শুধু চোখ দিয়ে তার জল ঝরতে থাকে। আর ঠিক তখনই সেখানে আসে গ্রামের জমিদার বাবুর বউ। এ কি রত্না, মেয়েটাকে ওভাবে মারছো কেন তুমি? গিন্নিমা, গিন্নিমা, আমার কি ওকে সত্যিই মারতে ইচ্ছে করে বলুন তো? আমি যে এই মেয়েটাকে নিয়ে কি মুশকিলে পড়েছি, এত জ্বালাতন করে ও। ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও। তুমি যাও মা, গিয়ে খেলো, আর ওই প্যাকেটটা নাও তো, কোথাও গিয়ে বসে বসে খাও তুমি। জমিদার মশাই প্রায় 1 সপ্তাহ হলো গ্রামের বাইরে গেছে ব্যবসার কাজে। তা সেদিন দুপুরে আমি ঘরে ঘুমোচ্ছিলাম। এই লোকটা যেমন করে যাচ্ছে দেখে মনে হচ্ছে যেন চোর। দাঁড়াও, চুরি তোমাকে করাচ্ছি, দাঁড়াও। ও মা গো, বাঁচাও! এই যা, বাঁচাও, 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 বাঁচাও! এ কি এসব কি কাণ্ড? এই তুই কে? কি করছিস এখানে? ও মা, এ তো আমার হার। ও, তুই তবে আমার বাড়িতে চুরি করতে এসেছিস? এই তোর জন্য আমি ধরা পড়েছি, তোকে আমি ছাড়বো না। আমার নকল সাপের ভয়ে চোর ধরা পড়েছে। কি মজা, কি মজা, কি মজা, কি মজা! সেইবার ওর জন্যই আমার সোনার হার উদ্ধার হয়েছিল। ছেলেবেলায় বাচ্চারা অনেক দুষ্টুমি করে রত্না, মেয়েটাকে বেশি বকবে না। এই ছোটবেলা খুব তাড়াতাড়ি কেটে যায় গো, তাই অল্প অল্প ওকে বকবে কেমন? ও দুষ্টুমি করে ঠিকই, কিন্তু ভেবে দেখো, ও তো কারোর কোনো ক্ষতি করে না, তাই না? জানিস শ্যামলী, মাঝে মাঝে ভাবি ওর পিঠের চামড়াটা আমি তুলে দিই, কিন্তু যখন দেখি মেয়েটা নিজের টিফিন নিজে না খেয়ে রাস্তার নিরী কুকুরগুলোকে খাওয়াচ্ছে, তখন আর হাত ওঠে না রে আমার। ওটাই তো ছোটবেলার রত্না। আমরা বড় হয়ে গিয়ে অনেক কিছু হিসেব করি, কিন্তু ও এখনো মনের টানে চলে। জমিদার গিন্নি ঠিকই বলেছেন, এই দুষ্টুমিটুকুই তো ঘরের আলো রে। মা, খুব রাগ করেছো বুঝি? এই নাও, গিন্নিমা আমাকে 2টো লাড্ডু দিয়েছিল, একটা তোমার জন্য রেখেছি, খুব মিষ্টি, খেয়ে দেখো।
তুই কবে বড় হবি রে পাগলি? বড় হলে কি আর তোমার হাতের মার পাবো মা? তার চেয়ে আমি না হয় তোমার এই ছোট্ট মেয়েটাই হয়ে থাকি। পাগলি একটা।